প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা মিরাটেন পেডিয়াট্রিক ড্রপটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। মিরাটেন ড্রপটি মূলত এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড মার্কেটে বাজারজাত করে থাকে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে মিরাটেন ড্রপটির সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব। কোন কোন শিশুদের ক্ষেত্রে মিরাটেন সিরাপটি খাওয়ানো যাবে এবং শিশুর কোন কোন সমস্যার ক্ষেত্রে মিরাটেন ড্রপটি দেওয়া হয়ে থাকে, সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব। সকল বিষয়বস্তু জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আর আপনাদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, যাতে কোনো মূল্যবান অংশ আপনার অজানা না থেকে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। চলুন তাহলে প্রথমে জেনে নেওয়া যাক কোন কোন সমস্যার ক্ষেত্রে শিশুকে মিরাটেন পেডিয়াট্রিক ড্রপটি খাওয়ানো যাবে এবং কোন কোন সমস্যার ক্ষেত্রে মিরাটেন ড্রপটি শিশুকে দেওয়া হয়ে থাকে। মিরাটেন ড্রপটি মূলত একটি কাশির ড্রপ। যে সকল শিশুদের সাধারণত কাশির সমস্যা রয়েছে সে সকল শিশুদের ক্ষেত্রে মিরাটেন ড্রপটি দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। কিছু সংখ্যক শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে শুষ্ক কাশির সমস্যা রয়েছে অথবা বুকের ভিতরে জমাট বাঁধা কফের সমস্যা রয়েছে, সে সকল শিশুদের ক্ষেত্রেও মিরাটেন ড্রপটি দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। কিছু সংখ্যক শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে ভাইরাল জনিত ইনফেকশনের কারণে শুষ্ক কাশির সমস্যা দেখা দেয়, সে সকল শিশুদের ক্ষেত্রেও মিরাটেন ড্রপটি দেওয়া হয়ে থাকে। এবং কিছু সংখ্যক শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে কাশতে কাশতে দম আটকে আসে অথবা কাশতেই থাকে, কাশি কমছেই না, এমন সমস্যা রয়েছে, সে সকল শিশুদের ক্ষেত্রেও মিরাটেন ড্রপটি দেওয়া হয়ে থাকে। কিছু সংখ্যক শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে বুকের ভিতরে জমাট বাঁধা কফ আটকে আছে, সহজে কাশি দিলেও কফ উঠে আসছে না, এমন সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনার শিশুকেও মিরাটেন ড্রপটি সেবন করাতে পারেন। এটি সেবনের ফলে শিশুর বুকের ভিতরে জমাট বাঁধা কফ উঠিয়ে আনতে সাহায্য করবে এবং অতি দ্রুত কাশি থেকে মুক্তি পাবে। উক্ত সমস্যাগুলোর ক্ষেত্রে মিরাটেন ড্রপটি দেওয়া হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনার শিশুরও যদি উক্ত সমস্যাগুলো থেকে থাকে, দেখা গেছে আপনার শিশুরও শুষ্ক কাশির সমস্যা রয়েছে অথবা বুকের ভিতরে জমাট বাঁধা কফের সমস্যা রয়েছে, কাশতে কাশতে দম আটকে আসে, এমন সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনার শিশুকেও মিরাটেন ড্রপটি সেবন করাতে পারেন। এর কার্যকারিতা খুবই ভালো। চলুন তাহলে মিরাটেন ড্রপটির খাবার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। শিশুদের ক্ষেত্রে মিরাটেন পেডিয়াট্রিক ড্রপটি দৈনিক হাফ চামচ করে 2 বেলা অথবা 3 বেলা সেবন করানো যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই মিরাটেন ড্রপটি সেবনের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে মিরাটেন ড্রপটি সেবন করাতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে শিশুর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর সেবনবিধি পরিবর্তন করে দিতে পারে, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, মিরাটেন ড্রপটিতে যেমন ভালো দিকও রয়েছে তেমন কিছু খারাপ দিকও রয়েছে, যেটা আমরা সহজ ভাষায় সাইড এফেক্ট বলে থাকি। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি কি সাইড এফেক্ট রয়েছে মিরাটেন ড্রপটিতে। তবে মিরাটেন ড্রপটি সেবনের ফলে তেমন কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। অল্প সংখ্যক শিশুদের ক্ষেত্রে সামান্য কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন অল্প কিছু সংখ্যক শিশুদের ক্ষেত্রে মিরাটেন ড্রপটি সেবনের ফলে ফুসকুড়ি আকার দেখা দিতে পারে এবং কিছু সংখ্যক শিশুদের ক্ষেত্রে মিরাটেন ড্রপটি সেবনের ফলে বমি বমি ভাব দেখা দিতে পারে অথবা বমি করছে এমনটা দেখা দিতে পারে। এবং অল্প কিছু সংখ্যক শিশুদের ক্ষেত্রে মিরাটেন ড্রপটি সেবনের ফলে চোখে ঝাপসা ভাব দেখা দিতে পারে। শিশুকে মিরাটেন ড্রপটি সেবনের ফলে উক্ত সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই মিরাটেন ড্রপটি সেবন থেকে বিরত থাকতে হবে এবং সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করে পরবর্তী ধাপে যাওয়া যেতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে শিশুর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর সেবনবিধি পরিবর্তন করে দিতে পারে অথবা ওষুধটি সেবন থেকে বিরত থাকতে বলতে পারে। চলুন তাহলে মিরাটেন ড্রপটির দাম সম্পর্কে জেনে নেওয়া যাক। মিরাটেন ড্রপটির বর্তমান বাজার মূল্য পার পিস 50 টাকা করে। সময়ের সাথে সাথে এর দাম পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই বক্সে থাকা দামটি চেক করে কিনতে হবে। মিরাটেন ড্রপটি কেনার পূর্বে এবং শিশুকে সেবন করানোর পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেটটি দেখে কিনতে হবে এবং শিশুকে সেবন করাতে হবে। মিরাটেন ড্রপটি যদি এক্সপায়ার হয়ে যায় আর আপনার শিশুকে যদি ওই মিরাটেন ড্রপটি সেবন করান, সেক্ষেত্রে আপনার শিশুর বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, তাই অতি সতর্কতার সাথে মিরাটেন ড্রপটি সেবন করাতে হবে। প্রিয় ভিউয়ার্স, মিরাটেন ড্রপটি নিয়ে সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা ভিডিওটি থেকে যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।